হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে একটি ভেন্ডিং মেশিন থেকে পণ্য কিনতে হয়। এটি একটি জাপানিজ ভেন্ডিং মেশিন। জাপানের ভেন্ডিং মেশিনকে বলা হয় জিদোয়ান বাইকি। জিদোয়ান বাইকি জাপানে প্রায় শহর এবং গ্রাম সব জায়গায় দেখা যায় এবং অনেক জনপ্রিয়। জিদোয়ান বাইকি থেকে আপনি খুব সহজেই পণ্য কিনতে পারবেন। আসুন আমরা দেখে নিই কীভাবে জিদোয়ান বাইকি থেকে পণ্য কিনতে হয়। আগে জিদোয়ান বাইকি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। উপরে যে দুই লাইন দেখতেছেন নীল কালার, এগুলো হচ্ছে ঠান্ডা, সুমেতাই মানে হচ্ছে কোল্ড। যেখানে জাপানি ভাষায় লেখা আছে সুমেতাই, সুমেতাই মানে হচ্ছে কোল্ড। আপনি জাপানি ভাষা না জানলেও চলবে, কারণ হচ্ছে জাপানে এখানে নীল কালার দিয়ে বোঝা হচ্ছে ঠান্ডা এবং লাল কালার দিয়ে বোঝা হচ্ছে গরম। ঠিক আছে, নিচে যেমন লেখা আছে আতা তাকায় মানে হচ্ছে গরম, মানে নিচের লাইনের পণ্যগুলো হচ্ছে গরম হবে মানে হট, আর উপরে দুই লাইনের পণ্য হচ্ছে ঠান্ডা হবে। আর আপনি পণ্য কেনার জন্য যেমন 1000 ইয়েন দিয়ে কিনতে পারবেন নোট, আর হচ্ছে কয়েন দিয়ে যদি কিনতে চান তাহলে হচ্ছে 500, 100, 50 এবং 10 ইয়েনের কয়েন দিয়ে কিনতে পারবেন। আসুন আমরা একটি পণ্য কিনে দেখি। এটি একটি 1000 ইয়েনের নোট। আমরা এখন নোটটি ঢুকাবো। 1000 ইয়েনটি ঢুকে গেল। এখন এখানে মনিটরে হচ্ছে আপনার কত টাকা ব্যালেন্স আছে এটা আপনার শো করতেছে। এখন হচ্ছে আমরা পণ্য সিলেক্ট করব। এখন আমি একটি রিঙ্গো জুস কিনবো। প্রথম হচ্ছে এটা সিলেক্ট করতে হবে। এটি একটি রিঙ্গো জুস, এটা সিলেক্ট করলে তখন আপনার পণ্যটি নিচে চলে আসছে। যে কীভাবে নিতে হবে এখানে বক্সে নিয়মকানুন দেওয়া আছে। আমি আমার পণ্যটি নিতেছি। এই যে জুসটি এখন আমার হাতে চলে আসছে। এটি একটি অ্যাপেল জুস। এখন আপনি আপনার অবশিষ্ট টাকা নেওয়ার জন্য যে উৎসরি, এই ক্লিপটি নিচের দিকে চাপ দিতে হবে। এভাবে চাপ দিলে নিচে হচ্ছে আপনার উৎসরি চলে আসবে। এখন আমরা খুচরা বা অবশিষ্ট টাকাগুলো নিব। আমি আমার অবশিষ্ট টাকাগুলো নিতেছি। অবশিষ্ট এভাবে আপনি খুব সহজেই একটি পণ্য কিনতে পারবেন জিদোয়ান বাইকি থেকে। সবাইকে ধন্যবাদ।